দীপাবলির আগে ইছামতি বরণ। বনগাঁ পৌরসভার উদ্যোগে এদিন সন্ধ্যায় প্রদীপ জেলে বরণ করা হয় ইছামতিকে। হিমেল সন্ধ্যায় ইছামতির বুকে জ্বলে ওঠে হাজারো প্রদীপ। রাত পোহালেই শক্তির আরাধনায় মেতে উঠবেন সকলে, আলোর উৎসবে মেতে উঠবে গোটা দেশবাসী। তার আগে চতুর্দশীর সন্ধ্যায় অভিনব উদ্যোগ বনগাঁ পৌরসভার। ভারত বাংলাদেশ সীমান্তের শেষ জনপদ বনগাঁ, এ শহরের গর্ব ইছামতি। দীপাবলিকে কেন্দ্র করে গত বছরের মতো এবছরও সাজিয়ে তোলা হয়েছে ইছামতিকে। বাহারি আলোর বন্যা যেন আলপনা এঁকেছে ইছামতির বুকে। শহরের দুটি ব্রিজ, রাখালদাস সেতু ও রায়ব্রিজকে কেন্দ্র করে বনগাঁ থানার ঘাট সংলগ্ন এলাকা সেজে উঠেছে। আলোর মালায় যেন আরও কাছাকাছি এসেছে নদীর দুটি তীর। চতুর্দশীর সন্ধ্যায় পৌরপ্রধান তার সহ কাউন্সিলরদের নিয়ে পৌঁছে যান বনগাঁ থানার ইছামতি ঘাটে। সাথে ছিলেন পৌরসভার অন্যান্য কর্মী ও বহু সাধারণ মানুষ। প্রথা মেনে এদিন প্রতি বাড়িতে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। ঠিক সেরকমই ইছামতির তীরে দাঁড়িয়ে সকলে মিলে প্রথমে ইছামতিকে বরণ করে প্রদীপ ভাসালেন ইছামতির বুকে। কার্তিকের হিমেল হাওয়ার পরশ কেঁপে কেঁপে ওঠা প্রদীপের শিখা, আরও রঙিন হয়ে উঠল ইছামতির বুক। নদীর পাড়ে ও ব্রিজে দাঁড়িয়ে সেই দৃশ্যের সাক্ষী থাকলেন হাজারো মানুষ। এ বিষয়ে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, শ্যামামায়ের পুজোর দিন মানে আলোর উৎসব। সেই আলোর উৎসবের আগের দিন ভূত চতুর্দশীতে যে প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান, আজকে বনগাঁ শহরের প্রত্যেকটা মানুষ আজকে ইছামতির ঘাটে চলে এসছে। আমরা আলোকসজ্জায় সজ্জিত করেছি, তার মধ্যেই সেই ইছামতি, সুন্দরী ইছামতি আমাদের আলোয় সেজে মনে হচ্ছে যেন তারা অলঙ্কার পড়েছে। এবং সেখানে তার মধ্যে হাজার হাজার প্রদীপ সেখানে জ্বালিয়ে দেওয়া হচ্ছে ইছামতি নদীতে প্রজ্বলন করে সবার মঙ্গল কামনায়, পিতৃপুরুষদের প্রতি আমরা তাদের ভালো রাখার ঈশ্বরের কাছে, মায়ের কাছে আবেদন রেখে সেই প্রদীপ প্রজ্বলন করছি। আমরা আজকে আলোর রোশনায় শুভ দীপাবলির দীপান্বিতে আমরা প্রদীপ প্রজ্বলন যে অনুষ্ঠান, সেটা বনগাঁর সমস্ত মানুষ আনন্দের সঙ্গে এই ইছামতি ঘাটে করছে। ব্যুরো রিপোর্ট, নিউজ, নোম্যান্সল্যান্ড, বনগাঁ। নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয় বনগাঁতে। আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা। নিউ পিসি জুয়েলার্স বনগাঁ বাটার মোড়, নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ কুমুদিনী স্কুলের বিপরীতে, নিউ পিসি জুয়েলার্স বিউটি মতিগঞ্জ হাটখোলা।